তোমার গোল্ডেন রিট্রিভারকে কতটা চেনো? ভালোই চিনি। তাহলে এটাই কি তোমার রিট্রিভার? হ্যাঁ, না। চলো তাহলে দেখা যাক। তোমার সামনে 15টা গোল্ডেন রিট্রিভার রয়েছে, আর যদি তুমি গেস করতে পারো কোনটা তোমার, আমি তোমায় 10,000 দেবো। চলো শুরু করা যাক। শুরু করো। ঠিক আছে। ও ওয়াও। এর মধ্যে কোনটা তাহলে তোমার? ও মাই গড, এটা তো বলো, স্বর্গ। সবকটাকে একই দেখতে। না, ওটা এলি নয়। এলির দাঁত খুব ছোট। এলির দাঁত আরো ছোট। কোন গোল্ডেন মনে রিট্রিভার? হচ্ছে 5 সেকেন্ড। বুঝতে পারছি না। 8 না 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 9। ওই যে আমার এলি 9। কি করে তুমি জানলে? এলি হাত নাড়ো। ইয়ে, হ্যাঁ, ভালো এটাই মেয়ে। তোমার। তুমি এইমাত্র $10,000 জিতে গেছো, অ্যালি।